আর দুটো আনো। তো এখন কাজে ব্যস্ত সবাই, জায়গা পরিষ্কার হচ্ছে, ইট নিয়ে আসলাম আর আগুন তৈরি করার জন্য। শিখশিখে তোর তো আজকে ঘুম পাবে না বল, কালকে সকালে স্কুলে যাবি না? যাবো। ওরে বাবা, এই সন্ধ্যা 8টার সময় ঘুম পানি, তাই সকালবেলা উঠতে চায় না। হবে, এটা পারফেক্ট হয়ে যাবে। শিখটা নিয়ে আসো, দাওটা নিয়ে আসবি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। তো রাত কিন্তু এখন প্রায় 8টার মতো বেজে গেছে, আর আমরা এই রাত 8টার সময় এখন এই যে মাংস নিয়ে বসে গেছি। এটা আজকে পুড়িয়ে খাওয়া হবে। তো দেখা যাক কীরকম হয়। আমি আগে কখনো খাইনি, এই প্রথমবার খাবো। তো এখন এগুলো মাখা টাখা চলবে, আর ওদিকে গোছানো হচ্ছে। আর এখানে যেহেতু একটা গোটা মুরগি এনেছিল, ওর যে অন্য অন্য যেগুলো হয় আর কি ছাট, সেগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি। আর এটা এখন মানে আমাকে মেখে কিছুক্ষণ রাখতে বললো। আর তার মধ্যে ওরা কয়লা ঠয়লাগুলো রেডি করে নেবে। জলটা একদম ঝরিয়ে নিয়েছি মোটামুটি ভালোই, আর জল তেমন একটা নেই। আর শীত কিন্তু আমাদের এদিকে একদম বেশ জাঁকিয়েই পড়েছে। তো শীতের রাতে এরকম আগুনের পাশে বসে বসে আগুন মানে পোয়াবো আর এই মাংস পোড়া খাবো, দারুণ লাগবে। আর আমি আগে কখনো খাইনি, ওই জন্য আমার একটু বেশি মানে উৎসাহিত হচ্ছে, আমি একটু বেশি আনন্দ হচ্ছে ভীষণ। আর মাংস পোড়াবো, আর অন্য অন্য কেউ থাকবে না, তা তো হয় না। একা একা এইসব খাবার খাওয়ার কোনো মজাই নেই। শুভম চলে এসছে, রাজদীপ আছে, আর ওপাশে আর একজন আছে, অন্ধকারে দেখা যাচ্ছে না। মেন শেফ আজকের, হ্যাঁ ভাই বানাবে আজকে। কাট ডালে দাও। ওই বানায়, আগের বারে তো ওই বানিয়েছিল না। হ্যাঁ হ্যাঁ, কাজী আবার এটা ধুয়ে নিয়ে আসো। চলে এবার একটু আগুনে ফেললে একদম সাইজ হয়ে যাবে। এই কি করছিস তুই? আর ও আজকে এখনো ঘুমায়নি, অন্যান্য দিন কাজী আয় রে, ঘুম পায় ওর। সঙ্গে ফোনটা দে, একটু টর্চ ধরো। মাংসের মধ্যে এখন শুধু লেবু দিয়ে দিচ্ছি, আর বাদ বাকি মশলাগুলো বাটা হয়ে গেলে তারপরে দেবো। আগে থেকে দিয়ে রাখলে একটু নরম হবে নাকি। লাগবে তক্তার বসে কিছু নেই, তক্তার কয়লাগুলো একদম সলিড কয়লা। আগুন জ্বালানোর চেষ্টা চলছে কেরোসিন ছাড়া। কেরোসিন দিলে যদি আবার মাংস গন্ধ টন্ধ বার হয়, ওই জন্য পাতা টাতা দিয়ে জ্বালানোর চেষ্টা করছি। রাখ দেখি, রাখ রাখ রাখ। নিয়ে এসো তাড়াতাড়ি, বাসনও নিয়ে এসো। কাটো না। আগুন জ্বালাতে খুব একটা অসুবিধা হয়নি, কাঠ টাঠ সব শুকনো, আর শুকনো কলার পাতা নিয়ে এসেছিলাম, দিয়ে একদম দারুণ আগুন জ্বলে গেছে। মাংসটা হচ্ছে লেবু দিয়ে মাখানো রয়েছে, আর আমার মশলা প্রায় বাটা হয়ে গেছে, আর ওখানে আগুন জ্বলেছে দেখুন এত সুন্দর। আর আমার এখান থেকে তাপ লাগছে, বেশ ভালো লাগছে। আর ওরা ওই শিকটা পুড়িয়ে পুকুরে নিয়ে গেছে ধুতে, পরিষ্কার করে নিয়ে আসলেই কিছুক্ষণ বাদে ওই কয়লা হয়ে গেলে তারপর মানে পোড়াতে দেবে। তারপরে আদা বাটা দেওয়া হয়ে গেছে, আর এই যে রসুন বাটা দিলাম, আর এখন কাঁচা লঙ্কা বাটবো, বেটে তারপরে দেবো। লঙ্কা বাটা না, গুঁড়ো লঙ্কা রাখবে, হলুদ চলবে। হ্যাঁ হালকা। আচ্ছা, নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো আর একটু দিতে হবে। এর মধ্যে আজকে কত পোকা যাবে, পোকা ভাজা খাবো আজকে সবাই। হাই কোয়ালিটির দেখবো একদম। চলো তাহলে আমি তোরটাতেই দিই। লবণ দিলাম। পেঁয়াজ বাটা দিতে মনে ছিল না, তাই এখন আবার বাটা হচ্ছে। পেঁয়াজ বেটে কান্না করে পড়েছে। এই যে দিচ্ছি পেঁয়াজ বাটা, এবার লঙ্কার গুঁড়ো দেবো। মোটা সোটা ওর উপরে দিয়ে দেবো লম্বা লম্বা। বড় কাটা কাটা আছে। লবণটা একটু স্বাদ মতো তো দিয়ে দিই, কারণ পরে দেওয়া যাবে না। গান করছে গান করছে জাল খাবা। ওরকম করে কথা বলিস কেন? এই যে মাংস পুরো রেডি হয়ে গেছে, এখন একটু ফ্রিজে যাবে, তারপরে ফ্রিজ দিয়ে ঘুরে এসে ওইখানে যাবে। তত সময় দিকে কয়লাটাও হয়ে যাবে। মানে কাটা কাটা অনেক তক্তা ছিল না, দিয়ে দিলাম টমেটো এরকম করে। তুমি ওখানে নাকি মারাত্মক ব্যবস্থা হয়েছে। আর আমাদের পুজো করছে বলে 26 তো যেতে পারবো না। তুই সিরিয়াসলি খেলা নিয়েছিস? 3,500 টাকা দিলা, 3,500 1 টাকা যেটা তারা নগরটা বললো, ওই তো মাংসটা কি তারা নগর, ওটাই জায়গার নাম মালসা খালি,
আগেরবার খেলা কিছুই গেল না, জানুয়ারি তো হওয়ার কথা ছিল। আমি আগে এটা ফেব্রুয়ারি শুনিনি মালটা খালি। ফেব্রুয়ারিতে যায়। আগুনের কিন্তু বন্ধুরা মারাত্মক তাপ উঠেছে, একদম গরম লেগে গেছে, জ্যাকেট ট্যাকেট সব খুলে ফেলেছি। কয়লা হতে আর বেশি বাকি নেই, এ কটা পুড়ে গেলেই হয়ে যাবে, আর দেবো না কাঠ। হ্যালো, প্রবলেম একটা হয়ে গেছে, মাংস অনেকটা, কিন্তু একটা শিকে ধরলো না, সব দুবারই দেয়া লাগবে এখন, এক্সট্রা শিকার নেই। হোক না, সময় নেই, একটু চাপ নেই। মাংস কিন্তু সব এই যে শিকে গাঁথা হয়ে গেছে, এবার এখানে দেওয়া হবে। এটাও পুরো রেডি। ওই যে একবারে ধরলো না, দুবারে দিতে হবে। প্রচন্ড তাপ হয়েছে, প্রচন্ড। না যায়। খাবি তো? এই দেখ। হ্যালো, নে শুয়াম, এটা দিয়ে দে। বাটার খাবি? এমনি না সল্টেড বাটার। সল্টেড মনে হয়। এই বাটিতে গরম হলেই গলে যাবে কিন্তু এখন। প্রায় পোড়াটা এই মানে অনেকটা হয়ে গেছে, আর এখন এই যে বাটার দেওয়া হচ্ছে। বাটার দিলে নাকি বেশি টেস্ট লাগে। ওরা আগেরবার খেয়েছিল, সেটা তেলে করেছিল। বাটারই দিতে হয়। তেলে করেছিল তো, তেলের থেকে নাকি বাটারে খুব টেস্টি হয়, ওই জন্য বাটার দেওয়া বাটারে হচ্ছে। গ্যাস হয় না। আচ্ছা, গ্যাস হয় না তাই? একদম হয় না, খেয়ে দেখো একদম। ব্রাশটা কিন্তু সেই হয়েছে। আর তুমি যে ব্রাশের কথা বলছো, এখানে দিলে গলে যেত ওই ব্রাশ। এটা হচ্ছে অর্গানিক ব্রাশ, এগুলোই ভালো। খেজুরের ডাঁটি। ন্যাচারাল। এগুলো প্লাস্টিকের হয়। রোস্ট হচ্ছে একদিকে, আর একদিক থেকে বাটার লাগানো চলছে, দেখি কি হয় শেষমেশ। বেশিক্ষণ সময় কিন্তু লাগলো না, 20 মিনিটও লাগেনি, হয়ে গেছে। এই যে এবার এটা বার করে আবার দ্বিতীয়বার দেওয়ার জন্য আবার রেডি হবে। একদম পুরো গামলাটা ফুটনা হয়ে যায়। না, এখানে আমি দুপুরবেলা রান্না বান্না করে একদম পরিষ্কার করে মুছি নি। একটা বাকি রয়ে গেছে, এটা দেবো এক্ষুনি তুলে। সরো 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 সরো। এই যে গামলা নামানো হয়ে গেছে প্রথমবারটা, আর দ্বিতীয়বারটা আবার সাজানো চলছে। এবার লাস্ট যা থাকবে সবের মধ্যে যাবে। হাড় পড়েছে, হাড়। হাতুড়ি আনবো? ওটা খুলে নেবে। না না, খুলে নেবে। চেপে দাও। তো এই দ্বিতীয়বারের তা বসিয়ে দেওয়া হয়ে গেছে। শুয়াম দাঁড়া, কথা বলবো তো একটু পরে। তো বন্ধুরা, রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, এখন প্রায় 11টা বেজে গেছে, আর ফাইনাল মাংস পোড়া ওখানে হচ্ছে, আর যেটা হয়েছিল এখানে সেটা রেডি হচ্ছে। লেবু রস দেওয়া হবে আর গোলমরিচের গুঁড়ো, খুব বেশি দিও না, এই গন্ধটাই দারুণ লাগে। আর একটু লেবু রস দাও একবারে, দিয়ে তারপরে ঝাঁকাও। আর ওখানে শশা কেটে রাখছি। শশাগুলো মিষ্টি খুব খেতে। খেয়ে দেখো কি তো রাজদীপ খাচ্ছে তো। আমি এটা খেলাম। দারুণ শসাগুলো। এর সাথে একটু তন্দুরি মশলা হলে আর একটু ভালো হতো। ইয়ে হবে না, বন্ধ হবে, ধোয়া বন্ধ। ওটাই। খেয়ে দিয়ে বল দেখি কিরম হয়েছে, আমি কিন্তু এখনো গালে দিইনি। কেমন খেলাতে? কেসা? ভালো লাগছে? খাওয়া যাবে তো? তুমি তো প্রথম খাচ্ছ। ভালো লাগছে। খাওয়ার সময় বেশি কথা বলতে নেই। আগে খেয়েছিলি? না, প্রথম? শুভম আগে মাংস ভাজা খেত, এখন মাংস পোড়া খা। ভালো লাগছে না? আমরা আগের বার যেটা খেলাম, এটা ওটা আলাদা লাগছে। আর এটা তেলে তেলে শুরু, এটা বাটারে। দারুণ হয়েছে। আগের বারেরটার থেকে ভালো হয়েছে। ক্যাপসিকামের সেন্টটা মানে লঙ্কার মতো বেরোচ্ছে তো, হেভি লাগছে, কাঁচা লঙ্কার মতো।
একটু সস নিয়ে আসার সঙ্গে। একবার খাচ্ছি মনে হচ্ছে একবার একরকম টেস্ট। ক্যাপসিকাম দিয়ে খেলাম অন্যরকম টেস্ট, সস দিয়ে খাচ্ছি আবার অন্যরকম টেস্ট, টমেটো দিয়ে খাও আবার অন্যরকম অন্যরকম লাগবে। খেয়ে দেখ মেয়ে এখনো ঘুমায়নি, আজকে 11টা বেজে গেছে, তাও বসে আছে। সবাই রয়েছেন, ওর খুব আনন্দ হচ্ছে। কাসুন দিয়ে খেতে পারো একটু, এইটা খেয়ে দেখো। হ্যালো, খেয়েছিস সেটা? খেয়ে না রেখে দিতে। ভালো লাগছে। ওটা কিন্তু এখনো হচ্ছে ওখানে, ওটা এখনো কমপ্লিট হয়নি, প্রায় প্রায় হয়ে এসছে। তো একবার নিল যা একটা ব্যাপার, সলিড মাংস কিন্তু বেটার হয় সব, হ্যাঁ তাই না? হাড় ছাড়াটা বেটার হয়। সব থেকে বেটার। এ দেখুন মাংস কত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে, পুরো ছাড়িয়ে আসছে। আর পোলট্রির মাংসটা যেমন ছিবড়া হয়, এটা মানে রান্না করলে যেমন ছিবড়া ছিবড়া হয়, এটা কিন্তু কিচ্ছু হয়নি সব। সলিডটা ভালো লাগছে। এরকম শীতের সন্ধ্যায় এরকম ছোটোখাটো পিকনিক কিন্তু দারুণ লাগে। আর শীত কিন্তু পড়ে গেছে, আপনারাও করবেন এরকম ছোটোখাটো পিকনিক, যেমন আনন্দ হয়, মানে সব দিক থেকে খুব সুন্দর। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে, তত সময় জন্য সবাইকে কোন হাতে দেবো টাটা জানি না, টাটা। দুর্দান্ত। শুভম তো একদম চুপচাপ খেয়ে যাচ্ছে। কথা বলো। একদম ভালো হয়ে গেল কিন্তু, যেটুকুনি নিয়ে আসলাম হয়ে গেল কিন্তু। তোমার কেমন লাগলো বলো? হ্যালো, ঝাল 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 এমনি ভালো লাগেনি।